কাস্ট আয়রনের বাসনগুলো আমাদের ধরুন এইটায় যেটা হয় আর এইটায়, এটা হচ্ছে স্কিলেট, এটা কাস্ট আয়রন, লেড ফ্রি কাস্ট আয়রনের স্কিলেট। এইগুলোই আমরা যেটা করি, তাওয়া পমফ্রেট যেটা আছে সেগুলো এটাই হয়। ফিশ ফ্রাইয়ের জন্যও ব্যবহার হয় এইটা, এইটা কখনো এইটা আপ্পা চাটির নাম। আর পাতুরিও আমরা এটাতে এবং এটার সাহায্য নিয়ে করে থাকি। কাজেই আমাদের সমস্ত রেসিপি যেটা দেখা যাচ্ছে, যা রেসিপি ইউজ হয় আমাদের কিন্তু এগুলোতে ইউজ হয়। এবার আপনাদের প্রশ্ন জাগতে পারে যে এই রকম বাসনে আমরা কি করে অনেক জনের সাপ্লাইটা দিচ্ছি। সেই সাপ্লাইটা আমরা দিতে পারি 50 জনের মধ্যে হলে আমরা এই বাসনে আমরা সাপ্লাইটা দিতে পারি। এর থেকে বেশি যখন অর্ডার আসছে, পার্টির যখন অর্ডার আসছে, তখন আমরা আমাদের তেল মশলা ইনগ্রিডিয়েন্টসের গুণাগুণটা একই রকম রাখি। প্লাস আমাদের পোর্শন যেটা দেখতে পাবেন আপনারা, মাছের যে পোর্শন যথেষ্ট বড় সাইজের এবং যথেষ্ট ঠিকঠাক, যেটা আমরা অনেক সময় পাই না। তো অরিজিনাল ভেটকি ইউজ হয় আমাদের, নদীর ভেটকি, মানে বোম্বে ভেটকি নয়। বোম্বে ভেটকিটিও অনেকে অরিজিনাল ভেটকি বলে জানে না। হ্যাঁ, অনেক রেস্টুরেন্টেই হয়তো দেয়, আমরাও দিই। এবং দামটাও সমসাময়িক আশেপাশের সমস্ত রেস্টুরেন্টের সঙ্গেই ট্যালি আছে। এরকম নয় যে আমরা হিউজ একটা দাম নিচ্ছি। তবে আমাদের এই ইনগ্রিডিয়েন্টস এবং এই বাসনের জন্য আমাদের ওপেনিং অফারের দামটা হয়তো এখন খানিকটা কম আছে। এটা কিন্তু বেড়ে যাবে পরে, আমাদের এটা দেওয়া সম্ভব হচ্ছে না। আর যাই হোক, আর